সুজয় একটি ছোট্ট গ্রামের ছেলে। প্রতিদিন স্কুলে যাওয়ার আগে মাঠে গরু চড়াতে যায়, পাখির ডাক শোনে আর গাছেদের সঙ্গে কথা বলে। তার মা শাকসবজি চাষ করেন আর বাবা কুয়ো থেকে জল তোলেন। একদিন স্কুলে প্রকৃতি নিয়ে পড়ানো হয়। সেদিন থেকেই সুজয় ঠিক করে সে আর প্লাস্টিক ফেলবে না, গাছে জল দেবে আর অন্য বন্ধুদেরও শেখাবে। সে গ্রামের পাশে একটা ছোট্ট বাগান তৈরি করে, যেখানে সবাই গাছ লাগায়। তার মা তাকে বলেন, প্রকৃতি আমাদের মা, ওকে ভালোবাসতে শেখো।